আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। মজাদার মাছের একটি মজার নাস্তা রেডি করে নিলাম, আর এই নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে আজকের এই রেসিপি। ডিম আর মাছ একসঙ্গে করে এত মজার নাস্তা তৈরি করা যায় ভাবা যায় না। এটা খেতে ভীষণ মজার আর তৈরি করা খুবই ইজি। আজকে সেই প্রসেস আপনাদের সঙ্গে দেখাবো কতটা সহজভাবে তৈরি করা যায়। মাছের এই রেসিপিটি তৈরি করতে আমার লাগবে 3টা ডিম, আর আমি একটা বাটিতে 3টা ডিম আর অল্প করে লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এটা ফেটানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। এটা 2টা শুকনো মরিচ ভালো করে ক্রাশ করে এখানে দিয়ে দিলাম। অর্ধেকটা ডিমের ব্যাটার এখানে আমি দিয়ে দিচ্ছি মাছের উপর, আর কম অর্ধেক রেখে দিলাম। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 1 টিস্পুন পরিমাণ। মাছ যতটুকু তার অনুপাতে হলুদের গুঁড়াটা দিতে হবে। কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা অ্যাড করবেন, এতে করে যে কোনো মাছ ফ্রাই করলে এর উপরের পার্টটা খুব সুন্দর ক্রিস্পি হয়, মাছগুলো ভেঙে যাওয়ার কোনো চান্সই থাকে না। যদিও আমি আজকে এই মাছের পিসগুলো ভেঙেই কাবাবটা তৈরি করব, তবে কর্নফ্লাওয়ার দিয়ে মাছ ভাজলে মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। হাতের সাহায্যে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেলে আমি মাছগুলোকে ভেজে নেব। ম্যারিনেট করে রেখে দেওয়ার কোনো দরকার নেই। একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্যানটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব তেল দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। বাচ্চারা অনেক সময় মাছ খেতে চায় না। আজকে যে নাস্তাটা তৈরি করছি, ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটা একবার খেলে বারবার আপনার কাছে খাওয়ার বায়না ধরবে। আমি এখানে দিয়ে দিচ্ছি মাছ, আর মাছ ভাজার জন্য যেই তেলটা সেটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। সরিষার তেলে মাছগুলো ভেজে নিলে এই নাস্তাটা খেতে ভীষণ মজার হয়। তারপরে আর রান্নার তেল দিয়েও ভাজতে পারেন। আমি এখানে সরিষার তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোকে একদম ক্রিস্পি আর লাল করে ভেজে নেব। পুরো ফেলবো না, কিন্তু উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে ঠিকই জুসি থাকবে। এমন করেই মাছগুলোকে ভাজতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে পুরোপুরি ভেজে নিলাম। তো আমার মাছের কালারটা দেখলেই বুঝতে পারবেন। এই তো আমি পুরো ভিডিওটা রাখি নাই, কাটছাট করে ছোট করে নিয়েছি। আমার এই মাছগুলো ভাজতে সময় লেগেছে প্রায় 6 মিনিটের মতো। 6 মিনিটের মধ্যে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। এই তো আর একটা রিকোয়েস্ট করে নিব, যারা আমার চ্যানেলটিতে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আপনার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে রেসিপির, তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। আপনি চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তেলাপিয়া মাছ দিয়ে আমি নাস্তাটা তৈরি করতেছি। আপনারা চাইলে কিন্তু টোনা ফিশ অথবা পাঙাশ মাছ দিয়েও এটা করতে পারেন, বা যেই মাছের কাটা কম সেই মাছ দিয়েই কিন্তু এই নাস্তাটা অনায়াসে করে নিতে পারেন। তো আমি আজকে পাঙাশ মাছ নেই, আমি নিয়েছি তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছে যেহেতু হালকা কাটা আছে, তো কাটাগুলোকে সরিয়ে নিচ্ছি। এখানে কাটাগুলোকে খুব ভালো করে বেছে নিতে হবে, কাটা যেন না থাকে। সেজন্য আমি ভালো করে মাছগুলোকে বেছে একটা বাটিতে মাছের যে ঝুরঝুরা অংশটা সেটা নিয়ে নিচ্ছি। মাছের এই নাস্তাটা আমরা কিন্তু একদম খালি খালি চায়ের সঙ্গে বিকালে এই নাস্তাটা পরিবেশন করতে পারি। আবার যদি বাসায় গেস্ট আসে, সেই ক্ষেত্রে মেহমানের জন্য পোলাও রান্না করলে পোলাওর পাশেও কিন্তু কাবাব হিসেবে এই নাস্তাটা দিতে পারি। এই নাস্তা তৈরি করতে আমার লাগবে ব্রেড। আমি এখানে 2 পিস ব্রেড এইভাবে করে ছোট ছোট টুকরা টুকরা করে দিয়ে দিচ্ছি। আর ব্রেডগুলো যেন দলা পাকিয়ে না যায় এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এরকম ঝুরঝুরে করে দিতে হবে। আর এর মধ্যে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো। এই মাছের মজাদার এই নাস্তা বাসায় একবার হলো তৈরি করবেন, খেয়ে দেখবেন মাছটা খেতে কত মজা লাগে। আমরা যারা মাছ খেতে পছন্দ করি না, তাদের জন্য এই মাছের নাস্তাটা ভীষণ মজার একটা নাস্তা হতে পারে। এটা তৈরি করে আমরা ফ্রোজেন করেও রেখে দিতে পারি দীর্ঘদিন। বাসায় কোনো গেস্ট আসলে বা পছন্দ মতো সময় অনুযায়ী আমরা নামিয়ে কিন্তু এই নাস্তাটাকে ভেজে তারপর পরিবেশন করতে পারি। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর আমি দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। ডিমের যে বাকি ব্যাটারটা ছিল সেটাও দিয়ে দিলাম। ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। পেঁয়াজের বেরেস্তা 1/2 কাপ পরিমাণ অ্যাড করলাম। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর দেখতেছি যার কোনো কাটা আছে কি না। কাটা যেন না থাকে এমনভাবেই মাছটাকে সুন্দর করে বেছে নিতে হবে। খুব ভালো করে এখন আমি হাতের সাহায্যে এটাকে চটকে নিচ্ছি। চটকানো হয়ে গেলে তারপর আমি মাছের কাবাবগুলো ফ্রাই করে নেব। এই তো একটু সময় নিয়ে আমি দেখে নিচ্ছি যাতে করে এখানে কোনো কাটা না থাকে। তো এখন আমার মাখানো হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি লবণ সব কিছু ঠিক আছে কি না।
ভাজার জন্য আমি কাবাবগুলোর শেপ দিয়ে নিচ্ছি। এই তো এরকম শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় সাইজ দিয়ে করে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে আগে থেকে তেলটা একটু গরম করে নিচ্ছি। ডুবো তেলে কাবাবগুলো ভাজলে ভালো হয়, তো আমি এভাবে করে ভেজে নিচ্ছি। আর এই কাবাবটা ভাজতে 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগে, এর বেশি কিন্তু সময় লাগার কথা না, কারণ এখানে সব উপকরণগুলোই মোটামুটি পাতলা আর কুক করা। তো 4 মিনিটের মতো ভাজলেই যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন কিন্তু কাবাবগুলো নামিয়ে নিতে হবে। আর আমার এই তো এক এক পাশ আমি 2 মিনিট করে ভেজে নেব। আমি অল্প অল্প করে দিচ্ছি আর ভেজে ভেজে তুলে নেব আর কি। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন, আর বাসায় তৈরি করে খেয়ে দেখবেন আসলে এই মাছের নাস্তাটা খেতে কতটা মজার। আর এমনিতেও তেলাপিয়া মাছ খেতে ভীষণ মজার, যদিও মাছ খেতে অনেকেই পছন্দ করে না। যারা মাছ খেতে পছন্দ না করেন তাদের জন্য এই নাস্তাটা অনেক বেশি হেল্পফুল হবে। এটা কি মাছ না মাংস, যখন এভাবে তৈরি করে খাবেন তখন কিন্তু একদমই বুঝতে পারবেন না। খেতে খুবই সুস্বাদু। বাসায় তৈরি করবেন, প্রিয়জনদেরকে নিয়ে এরকম খাবেন। যখন লালচে কালার চলে আসবে তখন আমি নামিয়ে নেব আর 4 মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে ক্রিস্পি হবে না উপরের পার্টটা। তো একইভাবে সবগুলো ভেজে আমি একটা স্ট্রেনারে নামিয়ে নিচ্ছি যাতে করে তেলটা ঝরে যায়। চলুন একটা ভেঙে দেখিয়ে দিই এর ভিতরের থিকনেসটা কেমন হলো। অনেক বেশি লোভনীয়, খেতে অনেক মজার, মাশাআল্লাহ সবাই খুব পছন্দ করেছে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।